JKS টিভি বাংলা কার্টুন। গরমের দিন শুরু হলো। আমি শীতের জন্য খাবার জমাতে যাচ্ছি। প্রতিদিন অল্প অল্প করে জমালে শীতে সমস্যা হবে না। আরে এত ভাবছো কেন? আজ তো রোদ উঠেছে, চলো গান গাই, বাঁশি বাজাই আর অনেক আনন্দ করি। ফড়িং ভাই, তুমি বুঝছো না, শীত হঠাৎ চলে আসবে, তখন যদি কিছু না থাকে কিভাবে বাঁচবে? হা হা হা, তুমি তো সব সময় কাজ করো, জীবনটা এত ছোট যে আনন্দ না করলে কি হয়? আমি জানি কাজ সঠিক, আমাদের ভবিষ্যতের কথা ভেবে আমাদের পরিশ্রম করতেই হবে। ভবিষ্যৎ পরে আসবে, আমি আজ বাঁচি, আমি আজ নাচবো, গান গাইবো আর খেলবো। দেখো ফড়িং ভাই, আমি প্রতিদিন একটু একটু করে শস্য জমাই, এতে শীতের দিন অভাব হবে না। আরে ছেড়ে দাও, শস্য জমানোর চাইতে বাঁশির সুর কত মধুর। শোনো, আমি আজ নতুন সুর তুলেছি। ফড়িং ভাই, তুমি যদি আজই কাজ না শুরু করো তবে কালকে খুব দেরি হয়ে যাবে। আরে ভাই, তুমি দুশ্চিন্তা বাদ দাও, আমি আজকে মাঠে নাচবো, গাইবো আর রোদ উপভোগ করবো। আমি সারা দিন শস্য কাঁধে করে নিয়ে ঘরে জমাই আর রাতে সাজাই। তুমি কেন একটু চেষ্টা করছো না? আমি গান গাইতে গাইতে সুখ পাই, কাজ করলে তো জীবনটাই ক্লান্ত হয়ে যাবে। ভাই, আনন্দের সময়ও দরকার, তবে ভবিষ্যতের প্রস্তুতি ছাড়া আনন্দ টিকবে না। আমার ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তা নাই, আমি শুধু আজকের আনন্দ ও হাসি চাই। ফড়িং ভাই, তুমি কি জানো, প্রতিদিন একটু একটু করে জমালে পাহাড়ও ভরে যায়? হা হা, পাহাড় ভরার কাজ তোমার, আমি শুধু গান গেয়ে ভেসে দেই আকাশে। দিন কেটে যাচ্ছে আর শীতের হাওয়া এসে পড়বে খুবই শিগগির। শীত আসুক না, আমি নাচের আগুনে গা গরম রাখবো, তুমি আমার জন্য চিন্তা করো না। ফড়িং ভাই, আমি চাই তুমি নিরাপদ থাকো, তাই তোমাকে বলছি এখন থেকেই পরিশ্রম শুরু করো। তুমি খুব দয়ালু, কিন্তু আমি আমার মতো থাকতে চাই। আমার কাজ, পরিশ্রম কোনো কিছুই ভালো লাগে না। ফড়িং ভাই, আজকে আমি আরো অনেকগুলো বড় বড় শস্য ঘরে তুললাম, দেখে মনে অনেক শান্তি লাগছে। তুমি শুধু শস্য গোনো, আমি গুনি আনন্দ ও হাসি। আমার শস্য জমাতে একটু ভালো লাগে না। ফড়িং ভাই, আনন্দই সব নয়, ক্ষুধার কষ্টও আনন্দকে মুছে দেয়। তাই তোমাকে বলছি পরিশ্রম শুরু করো। আমি তো খাই আনন্দে, গানেই আমার পেট ভরে যায়, আমার পরিশ্রম করার কোনো প্রয়োজন নাই। ফড়িং ভাই, তুমি কি জানো না ক্ষুধা কেমন ভয়ানক যন্ত্রণা দেয়? না খেলে বেঁচে থাকা যায় না। আমি ক্ষুধার ভয় পাই না, আমি শুধু হাসতে, আনন্দ করতে, খেলাধুলা এবং নাচ গান করতেই ভালোবাসি। দেখো, আকাশে ঠান্ডা মেঘ জমেছে, বাতাসও শীতল হয়ে উঠেছে। শীত আর বেশি দিন দূরে নয়। মেঘ যতই আসুক তবুও আমি গাইবো, আজ খুশির দিন, কাল কি হবে সে ভাবনা আজ আমার মনে নেই। ফড়িং ভাই, তুমি কি একটু চিন্তা করছো না? ভবিষ্যতের কথা না ভেবে শুধু এখনকারটাই ভাবছো? না ভাই, চিন্তা আমার জন্য নয়, আমি শুধু খুশির গল্প লেগে সুরে সুরে জীবন কাটাতে চাই। আমি যখন আমার ঘর শস্য দিয়ে ভর্তি করি তখন আমার মনে অনেক শান্তি আসে যে আমার পরিবার না খেয়ে থাকবে না। আমি যখন নাচ আর গান গাই তখন মনে হয় আমার ডানা আকাশ ছুঁয়ে ফেলেছে, সেই আনন্দই আমার সম্পদ। ফড়িং ভাই, তুমি যতটা সময় গান গাও তার একটু সময় যদি কাজে দাও তাহলে অন্তত একটু শীতে কষ্ট কম হবে। আমি যদি গান ছেড়ে দেই তবে আমার প্রাণ শুকিয়ে যাবে। আমার জীবন মানেই সুর আর আনন্দ। আনন্দ ভালো, কিন্তু টিকে থাকতে হলে প্রস্তুতি দরকার। শীত এলে শুধু গান তোমাকে বাঁচাতে পারবে না। আমি শুধু মুহূর্তে বাঁচতে চাই, আগামীকাল আমার নয়, আজকের খুশিই আমার জীবন। তবু আমি বলছি, যদি এখনই না বদলাও তবে শীতে প্রচন্ড কষ্ট পাবে, তখন গানও থেমে যাবে। আমি তোমার সতর্কতা শুনি ভাই, কিন্তু আমার মন সব সময় বাঁশির সুরে ডুবে থাকে, সেখানেই আমি খুঁজে পাই শান্তি। আমি দিনের পর দিন কঠোর পরিশ্রম করি টিকে থাকার জন্য, এই ঘাম ঝরা পরিশ্রমই আমার ভরসা। আমি দিনের পর দিন গান গাই শুধু বাঁচার আনন্দে, আমার মনে হয় গানই তো আসল জীবন। ফড়িং ভাই, তুমি কি এতদিনে তোমার জন্য কিছু শস্য জমিয়েছো? শীত তো একেবারেই দুয়ারে কোরান আছে। আরে ভাই, আমি তো শুধু বাঁশি বাজাই আর গান গাই, কাজের ঝামেলা আমার জন্য নয়। ফড়িং ভাই, শীত এসে পড়েছে, তুমি কি বুঝতে পারছো না? এখন প্রস্তুতি না নিলে পরে অনেক কষ্ট পাবে। আরে আমি তো
শুধু মজা করছি, শীতের চিন্তায় আমার এই আনন্দ ভরা মনটাকে ভারী করব না। ফড়িং ভাই, প্রতিদিন অল্প অল্প করে পরিশ্রম করলে বড় কোনো সমস্যা হবে না। আমি এইভাবেই প্রতিদিন শস্য জমাচ্ছি। তুমি সত্যিই খুবই পরিশ্রমী ভাই, কিন্তু আমি খেলার মাঝে আনন্দ খুঁজে পাই। খেলাই আমার জীবন। দেখো ফড়িং ভাই, আমার ঘর শস্য দিয়ে একেবারে ভরে উঠেছে। আমি এখন নিশ্চিন্তা নির্ভর। আমি তো এখনো একটু শস্য জমাইনি, আর জমাবো না, কারণ আমার খেলাধুলা আর গান বাজনাই জীবন। ফড়িং ভাই, শীতের দিন আর বেশি দিন দূরে নয়, এখনই শস্য জমানোর কাজ শুরু করো। না ভাই, আমি তো শুধু গান গাইতেই ভালোবাসি, খাওয়ার চিন্তা করি না, আর পরিশ্রম করে শস্য জমাতে পারবো না। ফড়িং ভাই, প্রতিদিন একটু একটু করে কাজ করলে শীত তোমার জন্যও সহজ হয়ে যেত। আমার তো গান গাওয়া আর নাচে জীবন, এটাই আমার সুখ। আমি শীতের চিন্তা করি না। ফড়িং ভাই, আমি আবারও বলছি, শীত আসতে আর বেশি দিন নাই, তাই এখন থেকেই কাজ শুরু করো। আমি এসব ভাবতে চাই না, তুমি আমাকে এসব চিন্তা দিও না। বাঁশি বাজানোই আমার আনন্দ। দেখো ফড়িং ভাই, আকাশে কেমন মেঘ জমেছে, বাতাসও ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি এসব নিয়ে ভাবি না, আজ অনেক মজা করব, কাল নিয়ে চিন্তা করব না, তুমি চিন্তা করো। আজও আমি নতুন শস্য জমাতে শুরু করেছি। প্রতিদিন অল্প অল্প করে জমালে শীত সহজেই কেটে যাবে। তুমি জমাও ভাই, আমি গান গাইবো আর নাচবো আর ঘুরে বেড়াবো, পরিশ্রম করতে পারবো না। ফড়িং ভাই, তুমি এতদিনও কিছু জমাওনি, এইটা নিয়ে তোমার মনে কি একটু দুশ্চিন্তা নেই? না ভাই, আমি এসব নিয়ে মাথা ঘামাই না, আমি তো সব সময় আনন্দেই মগ্ন থাকি। ফড়িং ভাই, শীতের দিন কাছে চলে এসেছে, এখন অন্তত একটু পরিশ্রম করো। আমার পরিশ্রমে মন বসে না ভাই, আমি শুধু গাইবো আর খেলবো। প্রতিদিন অল্প অল্প করে করলে কষ্ট কম হয়, আর শীতেও নিরাপদ থাকা যায়। আমার কাছে খেলাধুলা গান বাজনাই আসল, কাজ আমার জন্য নয়। দেখো ফড়িং ভাই, আমার ঘর ভর্তি শস্য, আমি শীতের জন্য প্রস্তুত। হায় হায়, আমি তো কিছুই জমাইনি, তুমি তো দেখি শস্য দিয়ে ঘর ভর্তি করে ফেলেছো। এখন ঠান্ডা শুরু হয়েছে, তাই প্রস্তুতি ছাড়া টিকে থাকা কঠিন হবে। আমি তো খেয়ালই করিনি, নাচ আর গানেই সময় কেটে গেল। ফড়িং ভাই, তুমি যে এত দিনেও কিছুই জমাওনি, এইটা ভেবে তোমার কি একটু ভয় লাগছে না? হায় হায়, এখন বুঝতে পারছি আমি কতটা ভুল করেছি। ফড়িং ভাই, এখনো একটু সময় রয়েছে, সামান্য কাজ শুরু করলেও কিছুটা বাঁচতে পারবে। না ভাই, আর সময় নেই, এখন শুধু আমি আফসোস করছি। আমার ঘর শস্য দিয়ে ভর্তি, আমি নির্ভয়ে শীত কাটাতে পারবো। হায় হায়, আমার কিছুই নেই, আমি শীতে কাঁপছি, আমি এখন কি করব? ফড়িং ভাই, এখন বুঝতে পারছো শীত আসার আগে প্রস্তুতি না নিলে এরকমই কষ্ট হয়? হায় হায়, আমি গানেই মগ্ন ছিলাম, এখন বুঝতে পারছি যে তখন আমি কতটা ভুল করেছি। ফড়িং ভাই, এখন আমি অনেক শান্তিতে আছি, কারণ আমি আগে থেকেই প্রস্তুত ছিলাম। আমি দিশেহারা, এত শীতে খাওয়ার কিছুই নেই আমার কাছে, আমি এখন কোথায় যাব? ফড়িং ভাই, প্রতিদিনের পরিশ্রমই আমাদের রক্ষা করে। আমি প্রতিদিন পরিশ্রম করেছি, তাই এখন আমি নিরাপদ। আমি আগে না বুঝে অনেক সময় নষ্ট করেছি, তাই আজ বিপদে পড়েছি। ফড়িং ভাই, শীতের দিন এসে গেছে, দেখো আমি কতটা শস্য জমিয়ে রেখেছি। আমার ঘর তো খালি, এখন আমি কিভাবে বাঁচবো? আগে তোমার কথাই পরিশ্রম না করে অনেক বড় ভুল করেছি। ফড়িং ভাই, এইবার তো বুঝলে নিয়মিত পরিশ্রমই নিরাপত্তার পথ। হ্যাঁ ভাই, আমি অনেক বড় ভুল করেছি, তাই সেইটা এখন বুঝতে পারতাছি। ফড়িং ভাই, সময় মতো কাজ করলে দুশ্চিন্তা করতে হয় না, সেইটাই শিক্ষা। হ্যাঁ ভাই, আমি বুঝলাম। আনন্দে ভেসে আমি আসল দায়িত্ব ভুলে গিয়েছিলাম। ফড়িং ভাই, তোমার খালি ঝুড়ি দেখলেই বোঝা যায় অলসতার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। হায় হায়, এখন শুধু আমি কাঁদছি আর অনুশোচনা করছি যে আগে পরিশ্রম না করে কতটা ভুল করেছি। ফড়িং ভাই, দেখেছো আমি কতটা নিরাপদ, কারণ আমি আগে অনেক পরিশ্রম করে শস্য জমিয়ে রেখেছি। আর আমি অনেক কষ্টে আছি, কারণ আমি আগে কোনো পরিশ্রমই করিনি, শুধু খেলাধুলা আর নাচ গান করেছি। ফড়িং ভাই, মনে রেখো, পরিশ্রমই সবচেয়ে বড় বন্ধু, আর অলসতা সবচেয়ে বড় শত্রু। তুমি ঠিকই বলেছো, আমি অনেক বড় ভুল করেছি তোমার কথা না শুনে। ফড়িং ভাই, তুমি কি এখন দেখতে পাচ্ছো শীতের দিনে প্রস্তুত থাকলে শান্তিতে থাকা যায়? কিন্তু আমি প্রস্তুত হইনি, তাই আজ আমার এত কষ্ট। আমি যদি তোমার মতো আগে পরিশ্রম করতাম, তাহলে আমিও প্রস্তুত থাকতাম। যদি পরিশ্রম করো, তাহলে সব দুঃখ সহজেই কাটিয়ে ওঠা যায়। এখন আমি বুঝতে পারছি আমার আনন্দ ছিল ক্ষণস্থায়ী।
ফড়িং ভাই, এখন তুমি বুঝেছো সময় নষ্ট না করে কাজ করাই আসল বুদ্ধিমানের কাজ। হ্যাঁ ভাই, আমি দেরিতে শিখেছি, কিন্তু শিক্ষা অনেক বড়, তাই আমি আর এরকম ভুল করব না। দেখো ফড়িং ভাই, এই শিক্ষা হলো নিয়মিত পরিশ্রম করাই জীবনের নিরাপত্তা। তুমি ঠিক বলেছো ভাই, আমি ভুল করেছি। পরিশ্রম ছাড়া সুখের জীবন সম্ভব নয়। ঠান্ডায় জমে যাচ্ছি, পেটও খালি, ঘরেও খাবার নেই। এখন আমি কোথায় যাব? পিঁপড়া ভাই, আমাকে একটু সহযোগিতা করো। হে ফড়িং ভাই, এখন কেমন লাগছে? আমি বলেছিলাম না, আগে কাজ না করলে পরে অনেক কষ্ট হবে। চিন্তা করো না, ভেতরে এসো, আমার কাছে অনেক খাবার আছে। কিন্তু মনে রেখো, আগামীর কিসমে অলসতা নয়। ধন্যবাদ ভাই, এখন থেকে আমিও পরিশ্রম করব, তবে মাঝে মাঝে নাচ গানও হবে, কিন্তু কাজের ফাঁকে। কাজ করলে ফল মেলে, কিন্তু খেলাও দরকার, তবে সময় বুঝে। বন্ধুরা, আমরা এই গল্পটি থেকে কি শিখলাম? অলসতা জীবনকে ধ্বংস করে।